নমস্কার দাদা, একটু আপনার নাম আর ঠিকানাটা যদি একটু বলতেন দাদা। আমার নাম সুকেন ভট্ট, আমার ফার্মের নাম NSB গোট ফার্ম, রানাঘাট, নদিয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা দাদা, আমরা যে কারণে আপনার কাছে এসেছিলাম আর কি, তো আমরা বিভিন্ন প্রতিবেদন আমরা দেখি, তো সেখানে সব রকম বলা হয়, কিন্তু একটা নতুন খামারি শুরু করতে গেলে কেউ তো 10টা বা 20টা দিয়ে শুরু করবে। তো আপনার কাছে আমার একটাই প্রশ্ন, সে কেউ যদি 20টা দিয়ে শুরু করতে চায়, তো সেই ক্ষেত্রে তার ঘর কতটুকু লাগবে, বা তার জায়গা বা ঘাসের জমি, বা সে কেমনভাবে শুরু করবে, বা কি কি তার অসুবিধা হতে পারে, সেইগুলো যদি আমাদের সঙ্গে আজকে একটু আলোচনা করবো আপনার সাথে। একটা ফার্মিং স্টার্ট করতে গেলে অনেকগুলো বিষয় নজর রাখতে হয়, যেমন ব্রিড সিলেকশন, তারপরে জায়গা সিলেকশন, একদম মাঠের জমি সিলেকশন, ঠিক আছে, তার নিজের মেন্টালিটি, প্রিপারেশন, টোটাল একটা ফার্মারকে তৈরি হয়ে নিয়ে তবে ফার্ম করতে হয়। এবার হিসাব এক একজনের এক এক রকম, যার কস্টিং আমি যেমন বলে দেবো বা আরেকজন যেমন হিসাব দিয়ে দেবে, অ্যাকচুয়ালি সেরকম হয় না, ঠিক আছে। 19-20 তাতে আসতে পারে, কারণ আমার এখানে যেটা সহজলভ্য আরেক জায়গায় সেটা পাওয়া না যেতে পারে। একদম একদম একদম। বা আপনার হয়তো এখানটায় একটা শ্রমিক মূল্য হয়তো 350 টাকা বা 400 টাকা, আবার কোনো কোনো জায়গায় 800 টাকাও একদম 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 পাওয়া হয়ে যাবে। যেমন ওই আমার একটা ফার্মার চন্দননগরে ও ফার্ম আছে, ও সুন্দরবন থেকে এসে থাকে 6000 টাকা মাইনে কাজ। আচ্ছা, ফ্যামিলি সমেত এসে থাকে কাজ করছে। আচ্ছা, ঠিক আছে। তো আমরা এখানে 6-7 হাজার টাকায় মাইনা দিয়ে লোক পাই না, এই একটা বিষয় তো রয়েছে। আচ্ছা আচ্ছা। এবার যদি টোটালি যদি এক জায়গায় করে বলতে হয় যে কিভাবে একটা ফার্ম করা যাবে, প্রথমে করতে হবে তার ব্রিড সিলেকশন। এবার কি ব্রিড নিচ্ছে তার উপরে হবে তার প্রাইস। আচ্ছা, আপনার মতে কি বলে যে আমাদের মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে বা মোটামুটি একটা কেমন ব্রিড সিলেকশন করা উচিত, এটা আপনার ব্যক্তিগত মতামত বলুন। হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে কি, যার যার ভিন্ন ভিন্ন মত থাকে, যে যেটা নিয়ে কাজ করছে, যেটা নিয়ে সাকসেস, সেই কথাটা বলবে। আমার নিজস্ব যদি মতামত বলা হয়, তাহলে আমি গত 3.5 বছর ধরে ক্রসবিড নিয়েই কাজ করছি, ঠিক আছে। তার আগে 6 থেকে 8 মাস আমি কিছু পিওর বিড আর কিছু ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করেছিলাম। আমার দুটোর একটাও নিজের ভালো লাগেনি প্রথম অবস্থাতে। তারপরে যে আমি ক্রসবিডে এসেছি, এখনো পর্যন্ত ক্রসবিডেই রয়েছি, আর রিসেন্ট কিছু বারবার এনেছি জাস্ট ট্রায়ালের জন্য। আচ্ছা, ঠিক আছে। তো আমি বলবো, নতুন কোনো ফার্মার কোনো বাইরের বিদেশি দামি ব্রিড না নিয়ে কাজ করতে, লোকাল ব্রিড ক্রসবিডের যদি নিয়ে কাজ করে, ভালো একটা যদি ব্রিডার রাখে, তাহলে তার ঘরে প্রোডাকশন নিঃসন্দেহে ভালোই হবে। মানে আপনি বলতে চাচ্ছেন যে ক্রসবিড নিয়ে কাজ করবে, আর একটা ভালো ব্রিডার বলতে ওটা কি অরিজিনাল ব্রিডার থাকবে? অরিজিনাল ব্রিডার থাক বা ক্রসের বড় হেভি ওয়েটের ব্রিডার থাক, ঠিক আছে। অরিজিনাল ব্রিডারই লাগবে এরকম কোনো ব্যাপার নেই। তার ব্লাড লাইন যদি ঠিকঠাক থাকে, তার যদি হেভি ওয়েটের একটা ভালো ব্রিডারের ক্রসের হলেও তাতে রেজাল্ট ভালো হবে। যেহেতু আমরা মিট পারপাস কাজ করব, তাই নয় কি। এবার ফার্মিং দুই ভাবে হয়, এক হচ্ছে খাসি নিয়ে শর্ট টার্ম বিজনেস, এক হচ্ছে ব্রিডিং ফার্ম করে লং টার্ম বিজনেস। দুটো ক্ষেত্রে খরচা আলাদা, দুটো ক্ষেত্রে সিস্টেম আলাদা, ঠিক আছে। যদি ফিমেল নিয়ে করা হয় কাজ, ফিমেল আর ব্রিডার নিয়ে দেখা গেল 20খানা ফিমেল নিয়ে 2খানা ব্রিডার নিয়ে কাজ করছে, তাহলে তার কস্টিং একরকম। যদি দেখা যাচ্ছে যে 20খানায় খাসি নিল, দুটো চেন করলো, 20-40টা দুটো চেন করলো, 6 মাস পর বিক্রি করবে, তাহলে 6 মাসে একটা দিয়ে তার আবার ইনভেস্টমেন্টটা আলাদা। আচ্ছা, ঠিক আছে। কিন্তু স্ট্রাকচারের ক্ষেত্রে যদি যাই, তাহলে দেখা যাচ্ছে মোটামুটি 20খানা ফিমেল, আমি যদি ফিমেলের হিসাব ব্রিডিং ফার্মের হিসাব করি, তাহলে দেখা যাচ্ছে আমি যদি 20খানা ফিমেল নিই, 20খানা ফিমেলে কিন্তু আমার 20খানায় স্থগিত থাকলে হবে না। আচ্ছা, 20খানা আনুমানিক বর্তমান বাজারে 20খানা ফিমেল কিনতে গেলে ক্রসবিডের, তো সেখানে কত টাকা যেতে পারে? ক্রসবিডের 20খানা ফিমেল আর 2খানা ব্রিডার নিয়ে টোটাল ম্যাচিওর ফিমেল আর কি, যেমন যারা একবার বা দুবার বাচ্চা দিয়েছে, এই ধরনের ফিমেলগুলি যদি নিয়ে কাজ করা যায়, তাহলে মোটামুটি 2 লাখ টাকার আশপাশ। মানে 20টা ফিমেল, দুটো ব্রিডার প্রায় 2 লাখ টাকা চলে যাবে। 2 লাখ টাকার আশপাশ। আচ্ছা, 2 লাখ টাকার আশপাশ যেতেও পারে, আবার মানে বাঁচতেও পারে, ঠিক আছে। এটা গেল মানে এটা হলো ব্রিডের। আচ্ছা, ঘর কতটুকু লাগতে পারে? স্ট্রাকচারের কথাটাই বলছি, যে 20খানা ফিমেল যদি নেওয়া হয়, তাহলে 20খানা ফিমেলে কিন্তু স্থগিত থাকছে না বিষয়টা। আচ্ছা, 20খানা ফিমেল 6 মাস পরে বা 8 মাস পরে
3 মাস থেকেই রানিং হবে, কোনোটা 20টার মধ্যে দেখা গেল 50% ফিমেল প্রেগনেন্ট থাকে, ঠিক আছে, তারা 2 মাস 3 মাস পর থেকে বাচ্চা দেওয়া স্টার্ট করে। একদম একদম। তো 6 মাস পরে গিয়ে 8 মাস পরে গিয়ে দেখা যাচ্ছে তার ঘরে অলরেডি 50খানা ছাগল তৈরি হয়ে গেল, বাচ্চা মা সমেত। আচ্ছা, ঠিক আছে। তো আমাকে হিসাব রাখতে হবে যে নেক্সট টাইম এই বাচ্চাগুলো যখন বড় হবে, ঠিক আছে, এর মা প্রেগনেন্ট হবে, সেকেন্ড টাইম এরা যখন বাচ্চা দেবে তখন আগের বাচ্চাগুলো সেল হবে। আচ্ছা, যদি বাড়ানোর প্রোগ্রাম থাকে তাহলে দেখা গেল ফিমেলগুলি রাখলো, মেলগুলো বিক্রি হয়ে গেল। যদি দেখা যাচ্ছে না সে ওই পর্যন্তই করতে পারছে, ম্যান পাওয়ার কম আছে, জায়গা কম আছে, তখন সে ওই জায়গায় স্থগিত থাকলো। তার মানে কি হচ্ছে, আমার মোটের উপরে 20 + 40 দুটো করে যদি পার ফিমেল বাচ্চা দেয়, তাহলে 60খানার জন্য আমাকে ঘর তৈরি করতে, স্ট্রাকচার তৈরি করতে হচ্ছে। এবার বিডার যে দুটো থাকবে তাদের জন্য একটু বেশি স্পেস লাগে। তো আলটিমেট মোটামুটি 600 স্কোয়ার ফুটের একটা ঘর, মানে 20/30 একটা ঘর আপনার 20খানা ফিমেলের জন্য এনাফ। আচ্ছা, তো এই 20টা মানে শুরু করতে গেলে যখন বাড়বে আস্তে আস্তে না ঘাসের জমি বাড়ানো হলো, কিন্তু বর্তমান যখন সে শুরু করবে তখন কতটা ঘাসের জমি লাগতে পারে বা কতটুকু ঘাস? টাইমে 20খানা ছাগলের জন্য 15 কাঠা থেকে 1 বিঘা জমি এনাফ। 15 কাঠা থেকে 1 বিঘা। আচ্ছা, তবু এটা মানে কি ঘাসের মানে সে লাগাবে, কি ঘাস? কি ঘাস বলতে গেলে এখন ঘাসের বহুত ভ্যারাইটি অবশ্যই। আমি যেটা করি বর্তমান দেখতে পাচ্ছি প্রচুর রকম ভ্যারাইটি, প্রচুর ভ্যারাইটি আছে। এক নিপিয়ারই দেখা গেল 8-10 রকমের ভ্যারাইটি আছে, ঠিক আছে। তারপরে এই নতুন ইয়ে চলছে, অজানা আছে, যারা মারা অনেক কিছু আছে। যে সবুজ খাবার সে যত পরিমাণে দিতে পারবে, যত ভ্যারাইটি দিতে পারবে, তত ভালো পুষ্টিগুণ পাবে। আপনার মতামত কি রয়েছে সেটা? আমি যেটা করি সেটা হচ্ছে কি, আমার লাগানো রয়েছে সুপার নেপিয়ার, লাগানো রয়েছে রেড নেপিয়ার, লাগানো রয়েছে। এখন রিসেন্ট আমি বাজরা লাগিয়েছি, বাজরা গাছ বড় হয়ে গেছে, সামনের সপ্তাহ থেকেই কাটা চলবে, ঠিক আছে। আর ভুট্টা লাগানো আছে। এই ধরনের মানে 4-5 রকমের ঘাস মোটামুটি একত্রিত করে মোটামুটি। আর সাথে নিপিয়ার ঘাসটা এমন একটা ঘাস, যে কোনো ভ্যারাইটি তার যেটা পছন্দ বা তার এরিয়ায় যেটা হবে, যে কোনো ভ্যারাইটি সে রাখতে পারে। নিপিয়ার ঘাসটা এমন একটা ঘাস, নিপিয়ার ঘাসটা হচ্ছে অসময়ের সাথে। যে কোনো ঘাস দেখা যাচ্ছে, বাজরা হলো, সুদান হলো, এই ভুট্টা হলো, এগুলো হচ্ছে 1 বার 2 বার 3 বার কাটলে শেষ হয়ে যাচ্ছে, রিটার্ন চার্জ দিতে হচ্ছে, রিটার্ন লাগাতে হচ্ছে, ঠিক আছে। কিন্তু নিপিয়ার যদি একবার লাগানো হয় তাহলে দেখা যাচ্ছে 2 বছর 3 বছর 4 বছর ধরে যদি ঠিকঠাক পরিচর্যা করা হয় 4-5 বছরও চলে যায়। আচ্ছা, ঘাসের জমি দাদা আসার আগে আমাকে একটু কথা বলুন, জায়গা তো সিলেকশন করতে হবে ঘাসের জমির জন্য, যে জায়গাটা কেমন জায়গায় সে ঘাস ফলন চাষ করবে, কেমন জায়গা তার কাছে আছে, তার যেমন এরিয়া তেমন। ধরুন আমার জলা জায়গা, তো সেই ক্ষেত্রে আমি কি করব তখন? নিপিয়ার ঘাসটা এমন একটা ঘাস যেটা কিনা একেবারে জলা জায়গা আমাদের পশ্চিমবঙ্গে খুব কম এরিয়ায় আছে। আমি জাস্ট এক্সাম্পল দিলাম আর কি। আর নিপিয়ার ঘাসটা এমন একটা জায়গা, 2-3 দিন 4 দিন যদি জল জমে থাকে বা 1 সপ্তাহ যদি জল জমে থাকে, কিছু হয় না। কারণ আমার নিজেরও এখানেও তাই হয়। আচ্ছা, ওটা যে আপনি বললেন যে কিছু হয় না, ওটাকে কাটিং হওয়ার পরে তখন সেটাও কিছু হয় নাকি? ওর জন্য কিছু সিস্টেম আছে, যেমন ওই পিলি টেনে দিলে, যদি এর উপর পিলি টেনে দেয়, ড্রেনের মধ্যে জলটা থেকে গেল, গাছটা ডুবলো না। আমি কিন্তু তাই করেছি। হ্যাঁ, আমি সেইটাই কারণে বলছি, অনেকে যেটা বলে গাছটা যদি ডুবে যায় তাহলে তো পচে যাবে, অক্সিজেন না পেলে, রোদ জল না তাহলে পচে যাবে অবশ্যই। এবার কেটে নেওয়ার পরে দেখা গেল সামান্য ইয়ে ছেড়েছে, ঠিক আছে, কুশি ছেড়েছে, এবার দেখা যাচ্ছে ওইটা ডুবে গেল তার নিচে, তাহলে পচে যাবে। কিন্তু যদি আমি ড্রেন করে দিই, বেড করে দিই, তাহলে কিছু বেডটা উপরে থাকছে, জলটা নিচে নেমে যাচ্ছে। 1-2 দিনের পরেই কিন্তু আর জল থাকে না। আর 2-4 দিন জলে ডুবে থাকলে কিছু হয় না। আচ্ছা, তাহলে এটা আমাদের ঘর গেল, ছাগল গেল, ঘাসের জমি গেল। আচ্ছা, এরপরে কি স্টেপ নেবে তারা? প্রথমে শুরু করতে গেলে প্রথমে করতে হবে ঘাস চাষ, ঠিক আছে। কারণ যে কোনো জায়গায় নিজে ঘুরে হোক, কোনো ফার্ম থেকে হোক, বা যেখান থেকে ছাগল কিনুক, টাকা দিলে, টাকা জোগাড় হয়ে গেলে ছাগলও জোগাড় যাবে। আর মিস্ত্রি ঠিক যদি ঠিকঠাক থাকে, জায়গা প্রপার থাকে, টাকা দিলে ঘরও হয়ে যাচ্ছে 1 সপ্তাহ 10 দিনের মধ্যে, ঠিক আছে। কিন্তু ঘাস করতে গেলে ঘাস করতে গেলে একটা নিপিয়ার ঘাস যদি দাঁড় করাতে হয়, মিনিমাম 3 মাস টাইম লাগে। আচ্ছা, ঠিকঠাক ভাবে ঝাড় তৈরি করতে, মানে ছাগল পালনের আগে 3 মাস আগে থেকে ঘাসটা রেডি করতে, না হলে কি হবে, যেটা হয় সচরাচর আমাদের পশ্চিমবঙ্গের, আপনি যেহেতু বিভিন্ন ফার্মে ভিজিট করেন, সেহেতু খালি পজিটিভ গুলো বললে হবে না। আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা, ফার্মের অবস্থা খুবই খারাপ। এর দুটো দিক আছে, আমি মনে করি দুটো মেন কারণ। এক হচ্ছে বিনা প্রিপারেশনে ফার্মাররা ফার্মিং করে ফেলছে, আচ্ছা, হঠাৎ আবেগে, ঠিক আছে।
কোনো ঘাস ফাস কিছু নেই, খাবার দাবারের কোনো সিস্টেম নেই, ওই লোকে খাওয়াচ্ছে আমিও খাওয়াবো, হট করে এরকম একটা ছাগল নিয়ে চলে এলো। তারপরে কিছুদিন পরে গিয়ে দেখা যাচ্ছে তার পকেটে নেই টাকা, ঠিক আছে, এখান থেকে করতে গেলে তারপরে আস্তে আস্তে ভক্তি উঠে গেল। অনিচ্ছার কাজ দাদা কোনোদিনও ভালো হয় না, ঠিক আছে। সবচেয়ে বড় কারণ যেটা বলছিলাম সেটা হচ্ছে ধৈর্যের অভাব। এই ধৈর্যটা মানুষের মধ্যে গিয়ে আস্তে আস্তে ফার্স্টে যে কোনো ফার্মার দেখা গেল প্রথমে ছাগল কেনার জন্য বা ফার্মিং করার জন্য যতটা এক্সাইটমেন্টের সাথে আসে, ধীরে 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 আমরা যখন বলি, একটা নতুন লোক আসলো এসে জিজ্ঞেস করলো দাদা আমি এই ফার্ম করতে চাই, আমার সব ঠিক আছে, যখন বলবো যে আপনাকে কিন্তু 1.5 থেকে 2 বছর ওয়েট করতে, ঠিক আছে, না না আমি এটা জানি, আমি ভিডিওতে দেখেছি অনেক, আমার এটা জানা আছে, আপনার ওটা নিয়ে চিন্তা করতে হবে না, আমি জানি যে আমার এটা দিয়ে সংসার খরচা আসবে না, আমি এটা দিয়ে চালাতেও চাইছি না। কিন্তু সেই লোকটাই দেখা গেল কোনো লোক তো 20 দিন 25 দিনের মাথায় বন্ধ করেছে, আর ভালো লাগে না। আর নর্মালি 6 মাস 8 মাস 10 মাসের মধ্যে ম্যাক্সিমাম ফার্ম বন্ধ হয়। 6 মাস থেকে 10 মাস, এই যে 4টে মাসের যে ইয়েটা না, প্রথম 6 মাস ভালো চলে। আচ্ছা, এর মধ্যেও একটা কথা দাদা উঠে আসে যে ছাগল খামার করতে গেলে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা কিন্তু একটা মাস্ট প্রয়োজন। অভিজ্ঞতা কারোই থাকে না দাদা। আমি যেদিন মুরগি পালন ছেড়ে দিয়ে ছাগল পালন করেছি সেদিন আমারও অভিজ্ঞতা ছিল না। ওই পাড়ায় দিদিরা মাসিরা যেমন পোষে, আমার মাও দুটো পুষতো, ওইটা কোনো অভিজ্ঞতা বলে না। না, এবার আমি বলছি এটাকে ফার্মিং করতে গেলে তাদের অভিজ্ঞতার প্রয়োজন। অভিজ্ঞতা প্রয়োজন আছে, অভিজ্ঞতাটা ধীরে ধীরে তৈরি হয়। দেখেন, ট্রেনিং মাস্ট। ট্রেনিং মানে কি হচ্ছে? জাস্ট বেসিক নলেজ, একদম। এবার প্র্যাকটিক্যাল হচ্ছে না, প্র্যাকটিক্যালটা বলে দিচ্ছি, প্র্যাকটিক্যালও ট্রেনিং এ দেখিয়ে দিচ্ছি। কি হচ্ছে, এক জায়গায় কেউ 3 দিনের ট্রেনিং দিচ্ছে, কেউ 7 দিনের ট্রেনিং দিচ্ছে, ঠিক আছে। 3 দিন হোক বা 7 দিন হোক বা 7 মাস হোক, একদম ঠিক আছে, ট্রেনিং থেকে গেল, সে যদি 15 দিন যদি ছাগল না পোষে, সে কিন্তু সব ভুলে যাবে, গ্যারান্টি সব ভুলে যাবে, ঠিক আছে। সুতরাং ট্রেনিংটা ম্যাটার করে না, ট্রেনিং ম্যাটার করে জাস্ট নলেজের জন্য। সে ছাগল যখন তার ফার্মে নিয়ে এলো, ঠিক আছে, নিয়ে আসার পরে নতুন অবস্থায় পাশের বাড়ির থেকেও যদি এই বাড়িতে ছাগল কিনে নিয়ে আসে, ওয়েদার চেঞ্জ বলে না লোকে, ব্যাপারটা ওয়েদার চেঞ্জের না, ব্যাপারটা হচ্ছে মাইন্ড চেঞ্জ, ঠিক আছে। এদেরও কিন্তু ফিলিংস আছে, এরা কিন্তু এর মালিককে চেনে। আরেকজন লোক যখন ধরতে যাবে সে ছুটে পালাবে, তার মানে ওর মালিককে চেনে। ও যখন নতুন বাড়িতে ঢুকছে, ওর মেন্টালি ডিস্টার্বড হয়, ঠিক আছে। একটা নতুন জায়গা, 5টা নতুন ছাগল, এদের দেখে কিছু ভীতু ছাগল, নতুন ঘর, সব দেখে এরা কিন্তু মেন্টালি ডিস্টার্ব হয়। তাতে কি হয়, এদের শরীর খারাপ হয়, কম বেশি শরীর অসুস্থ হবেই। জল চেঞ্জ, খাবারের সিস্টেম চেঞ্জ, ঠিক আছে, সব কিছু চেঞ্জ হওয়ার কারণে এরা যখন ডিস্টার্ব হবে, তখন ধীরে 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 কোনটার কি প্রবলেম হচ্ছে, এই যে ট্রেনিং নিয়েছিল সে 15 দিন বা 1 মাস 2 মাস আগে, সেইটা যখন খাতা খুলে দেখবে, মানুষ তো পড়াশোনা করে না, ঠিক আছে, যখন প্রবলেম আসবে তার খাতা খুললেই সলিউশন আসবে। ধীরে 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 করতে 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 ট্রেনিং এর দাদা শেষ নেই, নলেজেরও শেষ নেই, একদম অভিজ্ঞতারও শেষ নেই। তো 2 বছর 3 বছর, আজকে 4 বছর আমি যে সবকিছু শিখে উঠতে পেরেছি এমন না, আর কেউ বলতে পারবে না আমি সব জেনে গেছি। আচ্ছা। আর এটা একার কাজ নয়, অভিজ্ঞতার আরেকটা দিক আছে, যেটা হচ্ছে 5টা ফার্মারের সঙ্গে সবসময় অলওয়েজ কন্ট্যাক্টে থাকতে হবে, টাচে থাকতে হবে। কারণ কেউ যদি মনে করে যে আমি সব জানি, আমি আর কারো দরকার নেই, সে তার মতো বোকা ফার্মার পৃথিবীতে নেই। কারণ একার দ্বারা এই ফার্মিং লাইনটা সম্ভব না, সবাই যুক্তভাবে কাজ করতে হবে। যদি কেউ সামনাসামনি বলেও যে আমি সব জানি, আমি এই ট্রিটমেন্ট করছি, তবুও দেখবেন সে ইউটিউব দেখে, তার মানে এটা কি? তার মানে সে সব জানে না। তো নলেজটা নিতে হয় বাইরে থেকে, আমরা ডিরেক্ট থ্রু কারো কাছ থেকে নিচ্ছি অথবা ইউটিউব থেকে নিচ্ছি। এটা করতে করতে অভিজ্ঞতা বাড়ে, একদিনে কেউ অভিজ্ঞতা অর্জন করতে পারবে না, এই হচ্ছে বিষয়। টুকেনদা, যেটা আমরা মোটামুটি আমরা ভিডিও থ্রুতে আমরা বুঝতে পারলাম যে ঘর মোটামুটি একটা তৈরি হলো, ছাগল মানে ঘাস হলো, সবই কিছু হলো, এবং অভিজ্ঞতার বিষয়টা আমরা আলোচনা করলাম, সবই হলো। আচ্ছা, একটা খামারি আর কি অসুবিধে পড়তে পারে? যেমন ধরুন মনে করুন এই ধরুন ভ্যাকসিন যেসবগুলো আমাদের ভিডিওতে প্রত্যেকটা বলা হয়, সেগুলো কি মানে কোনো অসুবিধার মধ্যে পড়তে পারে, নাকি এগুলো মোটামুটি নর্মাল ব্যাপার, আস্তে আস্তে এগুলো সেমন কোনো ব্যাপার না। যখন যেখানে ট্রেনিং দেওয়া হয় বা আমরাও দিয়ে থাকি, ঠিক আছে, এগুলো নর্মালি ব্যাপার, সেমন কোনো প্রবলেম হয় না। কিছু কিছু পিরিয়ড আছে, যেমন এই পিরিয়ডে এই ভ্যাকসিনটা করা যায় না, তো এইগুলো নিয়ে একটা ভিডিওতে সম্পূর্ণ বিষয় দ্বারা আলোচনা করা যায় না, ঠিক আছে। এগুলো এমন কোনো বিষয় না, মোটামুটি নরমালি যদি সে রোগের সিমটমগুলো যদি ঠিকঠাকভাবে ট্রেনিং নেওয়ার সময় যদি গা হেলামি না করে, তাহলে সঠিক ট্রেনিংটা যদি নেয়, মানে যে ট্রেনিং দিচ্ছে সে তার 100% দিচ্ছে, কিন্তু যে নিচ্ছে সে কতটুকু নিতে পারছে, কত পার্সেন্ট নিচ্ছে, সেটা হচ্ছে বিষয়, ঠিক আছে। তো সে যদি ট্রেনিংটা ঠিকঠাক নেয়, সেই সময়
বলে দেওয়া হয় যে এই সিমটমে কিছু কিছু পিরিয়ড থাকে যেগুলোর সময় এই ভ্যাকসিনগুলো করা যায় না, আর বাকি রোগের সিমটমগুলো যদি ঠিকঠাক বুঝতে পারে, আর সবচেয়ে বড় কথা যদি ঠিকঠাক পরিচর্যা করতে পারে, ঠিকঠাক মন দিয়ে যদি তার 100% যদি ছাগলকে দেয়, ছাগলের কোনোদিনও সেমন শরীর খারাপ হয় না যে ফার্ম নিয়ে চলে যাবে। আচ্ছা দাদা, আমাদের লাস্ট কোশ্চেন একটাই, সেটি হচ্ছে এই যে 20টার আমরা হিসাব দেওয়া হলো, 20টার হিসাব নিয়ে মোটামুটি তার প্রফিট কিরকম আসতে পারে দাদা? 2 বছর বাদে বলুন বা 1.5 বছর বাদে, যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে বলা হয় বা আমরা যেটা জেনে থাকি যে 1.5 বছর বা 2 বছর বাদে থেকে ইনকাম তার আসবে, তো তার মোটামুটি কেমন ইনকাম আসতে পারে? দেখেন, ইনকামের বিষয়টা কিছু সম্পূর্ণটা ডিপেন্ড করবে, আমি যেহেতু ক্রস ব্রিড নিয়ে কাজ করছি তো ব্রিড সিলেকশন একটা বিষয় আছে, আর সবচেয়ে বড় বিষয় যেটা ছাগলের কোয়ালিটি সে কেমন তৈরি করছে, সে কতটা খরচা করছে তার পিছনে। ঠিক আছে, শুধু ঘাস লাগালাম ছাগল কিনে নিয়ে এলাম এখানেই শেষ না, মাচা করে ঘর বানালাম এখানেই কিন্তু শেষ না, দানা খাবার দিতে হবে, ডায়েট সঠিকভাবে ডায়েট মেনটেন করে সেই রকম কোয়ালিটি দিতে, কিছু সময় ডিভাইড করতে হয়। বাচ্চা হলো, বাচ্চা হয়ে তা সেই বাচ্চাটাকে যদি আলাদা না রাখা হয়, দেখা গেলো 20খানা ছাগলে 40খানা বাচ্চা আছে, ওই একসঙ্গে দৌড়দৌড়ি করছে, ওই জায়গাটা ঠিকঠাকভাবে পরিষ্কার করলো না অযত্নে, বাচ্চাগুলোর কোয়ালিটি খারাপ হয়ে তখন 500 টাকা পিসও বিক্রি হবে না। কিন্তু সেই বাচ্চাই দেখা যাচ্ছে পাশের ফার্মার, সে দেখা যাচ্ছে এত সুন্দর করে টিপটপ ভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, আর তার কোয়ালিটি ডায়েট মেনটেন এমন ভাবে করেছে, তার বাচ্চার সেল পার্সেন্টেজ দেখা গেল গিয়ে এর এখানে যে 500,000 টাকা হচ্ছিল ওর এখানে 5 থেকে 7,000 টাকা হলো একই এজে। আমি 6 মাসের হিসাবই বললাম, 6 মাসের বাচ্চা। এবার তার উপরে ডিপেন্ড করে তার কত টাকা ইনকাম, কতটা নজর করবে ফার্মারে বা কতটুকু, তার উপরে ডিপেন্ড করবে তার প্রফিট মার্জিন। এবার আমরা যদি নরমালি ধরি যে একটা নরমালি 50-50 যেমন বেসিক ফার্মাররা যেটা করে, সেটা হচ্ছে দেখা যাচ্ছে আমরা 2 লাখ টাকার ছাগল কিনেছি, 1.5 লাখ টাকা মতো ঘরে খরচা হবে আপনার, আর আনুষঙ্গিক বাউন্ডারি দিয়ে ঘাসের জমি বাউন্ডারি হ্যান্ড দিয়ে আরো 50,000 ধরলাম। ঠিক আছে, 2 লাখ 4 লাখ টাকা খরচা করলো। শ্রমটাকে প্রথম কথা নিজে দিতে হবে। বেশিরভাগ লোক আমাকে প্রশ্ন করে যে দাদা আপনি তো একটা ভিডিওতে বলেছিলাম যে 20টা ছাগল পালন করতে গেলে এই খরচা, ঠিক আছে, তো লেবার চার্জ তো অ্যাড করলেন না, যে 20টা ছাগল পুষতে গেলে লেবার চার্জ অ্যাড করব, তার কিন্তু আর প্রফিট হবে না, তার আর খামার করার দরকার নেই। যা অ্যাকচুয়ালি আমরা তো বেকারদের জন্য কথা বলছি, যে একজন নতুন খামারি যে কিনা কাজ করতে চায় কিছু একটা, অবশ্যই তো সে নিজে কাজ করবে, আমরা সেটা ধরেই এগোচ্ছি, তো তার লেবার চার্জ আমরা এর মধ্যে ধরবো না প্রথম 2 বছর অন্তত, ঠিক আছে, তারপর থেকে আমরা অ্যাড করতে পারি। এবার মোটামুটি 2-4 লাখ টাকার হিসাব করলাম, এটা হচ্ছে কেনার ক্ষেত্রে ফার্স্ট, আর 1 লাখ টাকা রাখবো আমি ফিড ম্যানেজমেন্টের জন্য হচ্ছে আগামী 1.5 বছর। ঠিক আছে, 1.5 বছরের মধ্যে সে একবার বাচ্চা ফাইনালি পাচ্ছে যদি মাদার গোট নেয়, আর যদি বাচ্চা নেয় তার ব্যাপার আলাদা, আমি সেটা বলি, সেটা তো আমরা যেহেতু উল্লেখ করা হয়নি। এবার মাদার গোট নেয় তাহলে 1.5 বছরে ও একবার বাচ্চা ফাইনাল পাচ্ছে, 40টা বাচ্চা, তার সঙ্গে দেখা যাচ্ছে তার মধ্যে দেখা যাচ্ছে নতুন অবস্থায় দেখা যাচ্ছে 2-5টা মারা গেল, আমি 35টাই ধরলাম, 5টা বাচ্চা বাদ দিয়ে 35টা বাচ্চা, তার মানে 55খানা টোটাল ছাগল হচ্ছে। ঠিক আছে, এই 55খানা ছাগল মোটামুটি পালন করতে গেলে 1 লাখ টাকা আরামসে হয়ে যায়। ঠিক আছে, তাহলে লাগলো টোটাল 5 লাখ। এবার যদি সে গ্রো করায়, ঠিক আছে, তার অ্যাসেট করায়, 1.5 বছরে কি হচ্ছে, 2বার অলরেডি বাচ্চা হচ্ছে, একটা বাচ্চা হয়ে বড় হচ্ছে আর একটা বাচ্চা সদ্য হচ্ছে, তাহলে 2 বছরের মাথায় গিয়ে কি হচ্ছে, টোটালে গিয়ে 35-70 আর এদিকে হচ্ছে 20-90, ঠিক আছে, 90 পিস, আমি মোড়ে ধরে 80 পিস ধরলাম, তাহলে সে কিনেছিল কটা, 20টা, এখন বর্তমানে 2 বছর পরে তার মেন অ্যাসেট হলো 80টা। এবার সে যদি সেখান থেকে বিক্রি করে সেটা আলাদা ব্যাপার, তবে ওর অ্যাসেট যদি 80খানা হয়, যে 5 লাখ টাকা লাগিয়েছিল, দেখা যাচ্ছে যদি গড় আমি 6 মাসের বাচ্চা আর 1 বছরের বাচ্চা আর মাদার গোট গড় আমি 5 থেকে 6,000 টাকাও ধরি, যদি ঠিকঠাকভাবে মেনটেন করে, তাহলে 6,000 টাকা ইন্টু 80টা, তার মানে 6-8 48, মোটামুটি তার পয়সাটা উঠে এলো। ঠিক আছে, এবার সব মিলিয়ে মানে মাদার মানে সব পুরো টোটাল মিলিয়ে 2 বছর পরে তার ইকুয়াল টু 0 হলো। আচ্ছা, এইবার থেকে তার যে প্রোডাকশন হবে, যে সব লাভ বিক্রি হবে, সেটা প্রফিটে আসবে, পুরো সব লাভ হবে না, ওখান থেকে মানে সেই আর কি, মানে পুরো মানে বাচ্চাগুলো লাভ আর কি, একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হলো মোটামুটি। তো অ্যামাউন্ট ওইভাবে বলা যাবে না যে 20টা ছাগল পুষলে 20,000 টাকা মাসে হবে বা 50,000 টাকা মাসে হবে, এইভাবে বলা যাবে না, এটা একটা বেসিক নলেজ যে এরকম হয়, এরকম হয়। ঠিক আছে, আচ্ছা, ছাগল বেঁচে থাকলে পয়সা,
ছাগল মরে গেলে চারানা দাম নেই। আচ্ছা দাদা, এটা আমার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে গোট ফার্মিং এ দাদা সত্যিই কি যেরকম ভাবে দেখানো হয় সেটা কি প্রফিট রয়েছে? এবার কেমন বিভিন্ন রকম ভাবে দেখানো হয়, কেমন ভাবে দেখানো হয় বিশাল একটা হাইলাইট করে যে বিশাল কোটিপতি। বিশাল কোটিপতি কিছুর ব্যাপার নেই। দেখুন আমি আজকে 4 বছর ধরে করছি, আমি তো কোটিপতি আমার ঘরটাকে ছাদ দিতে পারিনি, সেটা পরের বিষয়। কোটিপতির বিষয়টা যেতে গেলে প্রথম তো তার সেই আমি যেতে গেলে সেটা বুঝবে, কিন্তু এটা কি হওয়া সম্ভব? সেইটা সম্ভব। সেই রকম লেভেলে যদি কাজ করতে পারে কেউ, কোটিপতি হতে গেলে প্রথমে কোটি লাগাতে হবে, তবে কোটি ইনকাম হবে। 100 লাগিয়ে আমি কোটি টাকা, এইটাই আপনার কাছে শুনতে চেয়েছিলাম, যেটা হচ্ছে মানে সঠিক উত্তর এটা। হ্যাঁ, যে আপনাকে সেরকম লাগাতে হবে তবেই আপনি কোটি পাবেন। হ্যাঁ, এবার এর মধ্যেও কথা আছে, অনেকের কোটি টাকার লাগানোর ক্ষমতা আছে, কিন্তু তারা কি করে এই যে ম্যানেজমেন্ট, তারপরে উইদাউট প্রিপারেশন, এই সমস্ত কাজে ওই কোটি টাকা জল হয়ে যায়। ঠিক আছে, সুতরাং আমার যতদূর মানে ছাগল ফার্মের উপরে নতুন যদি কেউ ফার্ম করে, তাদেরকে মেন বলার যেটা উদ্দেশ্য, কোটিপতি হওয়ারও দরকার নেই, ঠিক আছে, 200 টাকা লোকের কাজ করারও দরকার নেই। ছোট্ট করে 20খানা 10খানা 15খানা 20খানা একটা ছাগল নিয়ে একটা ফার্ম স্টার্ট করো। 2 বছর তো কোনো কিছুতে, আমি নর্মালি নিপে আর ঘাস লাগাচ্ছি, 3 মাস টাইম দিতে হচ্ছে, আজকে লাগিয়ে কালকে তো ফলন হচ্ছে না, তাহলে ছাগল কিনে নিয়ে কালকে দিয়ে কেন ফলন চাইছি? তাই নাকি? এটা তো সামান্য কথা। একটা জায়গায় কাজ করতে গেলে দেখা গেল কোথাও 200 টাকা বা 300 টাকা করে মাইনা দিচ্ছে রোজ, বা 9000 টাকা মাইনা দিচ্ছে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে দাদা, এটা আমি কথার মধ্যে এখানে ঢুকে গেলাম, যেটা হচ্ছে বলা হয় যে ছাগল খামার বেকারদের জন্য, কিন্তু টাকারও তো একটা বিশাল ম্যাটার করে। দেখেন বর্তমানে বেকার তো সবাই, কে বেকার না? আর টাকা ছাড়া কোনো ব্যবসা হয় না। ব্যবসা মানে পুঁজি, ব্যবসা মানে ঝুঁকি, এই দুটো। আমি কমার্সের স্টুডেন্ট, আপনি জানি না কি, তো ব্যবসা মানে তার ঝুঁকি থাকবেই। এরকম বহুত লোক আছে। এখানে তো আমরা খালি ছাগল ফার্ম নিয়ে কথা বলছি। আজকে ইউটিউব যদি খোলা হয়, আমি কিছু কিছু ব্যবসার নাম নিয়ে নিচ্ছি, ধূপকাঠির ব্যবসা, পেপার প্লেটের ব্যবসা, কাপের ব্যবসা, ওই কাগজের কাপ, তার ব্যবসা, আরো কি কি আছে, আরো বেশ কিছু আছে, এগুলো যেগুলো কি না করে মানুষ আজকে ফকির হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমরা ছাগল ফার্ম নিয়ে ইয়ে করছি, যাদের ছাগলের প্রতি ইন্টারেস্ট তারা এইটা দেখছে, তখন বলছে যে এত বন্ধ হয়ে যেত, সামান্য কাপড়ের দোকান খুলে লোক বন্ধ করে দিচ্ছে, তার যদি কেনার নলেজ না থাকে সে বেচবে কি? তো মেন ব্যাপার হচ্ছে ধৈর্য। সব কিছুর মেন উদ্দেশ্য হচ্ছে, আমার বলার উদ্দেশ্য হচ্ছে ধৈর্য রাখতে হবে। যে কাজটা আমি করছি তার আগে, সবার আগে জানতে হবে যে আমি পারবো কি না। একটার জায়গায় 10টা ফার্ম ভিজিট করুক, 10টা লোকের কাছ থেকে নলেজ নিক, 10টা লোক 10 রকম বলবে, কারো কথার কারো মিল হবে না। আজকেও একজন এসেছিল, সে বললো দাদা আমি তো কনফিউজ, কি নেবো? কেউ বলছে বড় নাও, এত কেজি হবে, কেউ বলছে ব্ল্যাক বেঙ্গল নাও, অনেক বাচ্চা দেবে। আমি বলছি দাদা আমি তো ক্রসবিট করি। বলছে এই তো বারবারিও করছেন। আচ্ছা বারবারি এনেছি, আমি এখন বলবো না, এই সবে সবে এনেছি, আমার এর প্রতি কোনো অভিজ্ঞতা নেই, আমি বলবো না আপনি বারবারি না, আমি বলবো ক্রসবিটের কথা। তো 10টা ফার্ম ভিজিট করলে তার তো নিজস্ব একটা বুদ্ধি আছে, সবই যদি লোকের কথায় শোনে, আর 5 মিনিটের ভিডিওতে কে কত বলবে, তাই না? কি ঠিক, তাই হচ্ছে বিষয়। ঠিক আছে দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সব মানে সম্পূর্ণ তথ্য তুলে ধরার জন্য। আপনি ভালো থাকবেন দাদা।